আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রোহান আবারও আপনাদের সামনে একটা বাইক সার্ভিসিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের সার্ভিস সেন্টারে যে বাইকটি সার্ভিসিং করা হচ্ছে, এটা এর আগেও একবার করা হয়েছে এরকমই বাইক। আর টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটা বাইক। তো এই বাইকটার আজকে ফুল সার্ভিসিং হচ্ছে। তো সার্ভিসিংয়ের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা সবাই দেখবেন। তো আমাদের বাইক সার্ভিসিংয়ে আমরা যেটা করে থাকি, বাইকের পার্টসগুলোকে আলাদা আলাদাভাবে খুলে তারপরে আবার নতুন করে ভালোভাবে যেগুলো সমস্যা হয়েছে, যেগুলো প্রবলেম আছে, সব সমস্যা প্রবলেম সবগুলার সমাধান দেওয়ার পর ভালো একটা সার্ভিসিং আমরা দিয়ে থাকি। তো সেটাই করতেছি। তো এই বাইকের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান করা হচ্ছে। বাইকের যে ইঞ্জিনটা ছিল, এই ইঞ্জিনটার হচ্ছে অনেকগুলো পার্ট খোলা হয়েছে এবং সেখান থেকে আবার নতুন করে লাগানো হচ্ছে। তো বিস্তারিত ভিডিওতে আছে, আপনারা সবাই ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি এগোতে পারবো সামনে। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমার সামনের দিকে অগ্রসর হওয়াটা একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আমি রোহান সবসময় আপনাদের বাইক রিলেটিভ যত ধরনের বাইকের সার্ভিসিং আছে সবগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করব, আর আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর আমার আজকের যে টিভিএস স্ট্রাইকার 125 সিসি যে বাইকটা সার্ভিসিং করা হচ্ছে, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।